এটি আসল অকটেন আর এটি আরও হালকা রঙের ভেজাল অকটেন, যাতে মেশানো হয়েছে কনডেন্সেট। মাস তিনেক আগে রাজধানীর একটি পাম্প থেকে অকটেন নিয়ে খুলনায় যাওয়ার সময় মাঝপথে আটকে যায় এক ব্যবসায়ীর জিপ। পরে পরীক্ষায় মিলেছে 95 অকটেনের পরিবর্তে নিম্নমানের অকটেন দেওয়া হয় ওই জিপে। এটি যশোরের তারাগঞ্জ বাজারের একটি পেট্রোল পাম্প। রাষ্ট্রায়ত্ত সংস্থা ম্যাগনা পেট্রোলিয়াম থেকে গেল মার্চ থেকে আগস্ট এই 6 মাস 1 লিটার জ্বালানিও নেয়নি এই পাম্প। তারপরেও পাম্পে প্রতিদিন তেল বিক্রি হচ্ছে দেদারসে। যশোর, খুলনা, বরিশাল, গোপালগঞ্জ, বাগেরহাট সহ দেশের বহু জায়গার পেট্রোল পাম্পে একই চিত্র মিলেছে বিপিসির অনুসন্ধানে। এমনকি বাংলাদেশ জ্বালানি পরিবেশক সমিতির সভাপতি সাজ্জাদুল ইসলাম কাবুলের 10টির বেশি পাম্পের তেল বিক্রি নিয়ে প্রচুর অনিয়ম পাওয়া গেছে। ভিন্নভাবে তিনি স্বীকারও করেন এই অনিয়মের কথা। আমার তো পদ্মা, মেঘনা, যমুনা তিন কোম্পানির ডিলারশিপ আছে। কোম্পানির ডিলারশিপের থেকে যখন আমি তেল নিয়েছি তখন ওই দেখা যাচ্ছে যে এক পাম্পের নামে নিলাম, সেটা হয়তো অন্য পাম্পে ঢেলেছি। তবে সর্দার ফিলিং স্টেশনের ম্যানেজার অভিযোগ অস্বীকার করেন। এখানে তো অবকাশ রাখে না যে আপনার বেশি বিক্রয়, বেচলাম বেশি, ক্রয় করলাম কম, এটা তো কোনো প্রশ্নই আসে না ভাই। ভেজাল আর চোরাই তেলের দাপটে কমে গেছে সরকারের জ্বালানি তেল বিক্রির পরিমাণ। এ নিয়ে চিন্তিত নীতি নির্ধারকরাও। কোনো অসাধু এজেন্ট বা ফিলিং স্টেশনের ডিলার যারা, এরা কনডেন্সেটটা পেট্রোলের সাথে মিশিয়ে দেয়। এই বিশৃঙ্খলায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের যানবাহন খাত। বিশেষ করে অকটেন পেট্রোল এবং ডিজেল চালিত গাড়ির যন্ত্রপাতি নষ্ট হচ্ছে বেশি। আগে যেই তেল ছিল ওই তেলগুলো এখন নাই, এখন তেলগুলো ভেজাল হয়। 1.5 ঘন্টা 1 ঘন্টা পর দেখতেছে গাড়ি অনেক সময় বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে দেখতে আছে যে পাম্প লাইনের ভিতরে পানি আসে। আমরা গাড়ির চালাইতে পারতেছি না, গাড়ি চালানোটা খুব একটা কষ্ট হয়ে যেতেছে। বিভিন্ন সূত্রগুলো বলছে, গত মার্চে সরকার বেসরকারি রিফাইনারি থেকে পেট্রোল, অকটেন এবং ডিজেল কেনার দাম কমিয়ে দিয়েছে। আর তাতে সরকারি ডিপোর তেলের দামের সাথে বেসরকারি রিফাইনারির তেলের দামে দেখা দেয় বড় ব্যবধান। এ কারণে বেসরকারি রিফাইনারি কনডেনসেট পরিশোধন করে জ্বালানি তেল বানানো অনেকটাই বন্ধ রেখেছে। অনেকে যোগসাজশের মাধ্যমে সরাসরি কনডেনসেট মিশিয়ে দিচ্ছে পেট্রোল পাম্পের তেলে। যেখান থেকে কনডেনসেটটা বের হয়, যেসব গ্যাস ফিল্ড থেকে, সেই সব গ্যাস আমার গোড়ায় হাত দেওয়া উচিত, সমস্যায় গোড়ায় চলে যাওয়া উচিত। সেই সব ছিদ্রগুলো যদি বন্ধ করা হয়, সেখান থেকে যদি বের না হয়, সেখানে যদি আমরা ভিজিলেন্স দিই না এখান থেকে বের হবে না, তাহলে কিন্তু এগুলি আসতে পারে না। জ্বালানি তেলের এই ভেজাল ব্যবসা যানবাহনের ক্ষতির পাশাপাশি বিপন্ন করছে আশেপাশের পরিবেশকেও। শাহেদ সিদ্দিকী, ইন্ডিপেন্ডেন্ট নিউজ, ঢাকা।